কতদিনের রিলেশন? এটা তো ফারিয়া। রিলেশন? ও তো, ওর সাথে কি রিলেশন? তার মানে তুমি মেয়েটাকে চেনো? হ্যাঁ চিনি, ও আমার স্টুডেন্টের বড় বোন। কই ফারিয়া নামের কোন স্টুডেন্টের বড় বোন আছে? এটা তো তুমি আমাকে কোনোদিন বলো নাই। সেটা বলতে হবে কেন? আর ও তো একটা বাচ্চা মেয়ে, কিসের রিলেশন কি বলতেছো? তোমার এই বাচ্চা মেয়ে আমাকে তোমাদের কনভারসেশনের সব স্ক্রিনশট পাঠাইছে। কি উল্টাপাল্টা পাঠাচ্ছে? আর ওর সাথে আমার এমন কি বা কনভারসেশন হয়েছে? ও একটা প্রবলেমে পড়ছিল, একটা সাইকো কেস। ফাহাদ নামে একটা ছেলে হেল্প চাইছিল, আমি একটু সলভ করে দিছি, আর তো কিছু না। হাউ ইজি না? তোমার স্টুডেন্ট, তার বড় বোন, তার প্রবলেম, সাইকো কেস, ওইটা সলভ করার জন্য তোমার টাইম আছে। আর আমি যার সাথে তোমার 5 বছরের রিলেশন, তার জন্য তোমার কখনো টাইম থাকে না। তখন তোমার কোচিং সেন্টারে ক্রাইসিস, নিজের ক্রাইসিস, হ্যান্ড ক্রাইসিস, ত্যান ক্রাইসিস, অলওয়েজ ইন ক্রাইসিস। এরপর যদি ওই পিচ্চি মেয়ে আমার সামনে এসে হু হু করে কান্না করে আর এইসব স্ক্রিনশট দেখায় বলে যে আসলে না আশফাকের সাথে আমার রিলেশন আছে, আশফাক লাভস মি। আচ্ছা দেখো, তুমি জিনিসটাকে একটু বেশি বাড়াবাড়ি করতেছো। এরকম কিছু না, আমাদের মধ্যে কিছুই নাই। না, আমার কথা কোনো শেষ হয় নাই। তখন আমার কার কথা বিশ্বাস করা উচিত? বলো, কার কথা বিশ্বাস করবো আমি? এখনো বলবা তুমি ওর সাথে তোমার কিচ্ছু নাই? বাবা তুমি বিশ্বাস করো রে বাবা, Stop! রিলেশনশিপে দূর। আমি আর কিছু শুনতে চাই না। আমার লিটারালি আর নেয়ার ক্ষমতা নাই। 5 বছর হয়ে গেছে, তোমার এখন আর আমাকে প্রয়োজন নাই। ওকে ফাইন। আচ্ছা তুমি শোনো, বসো। ডোন্ট টাচ মি। তুমি আমাকে আগে বললেই পারতা, আমি নিজেই সরে যাইতাম। আমি নিজেই সরে যাইতাম। তিরু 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 প্লিজ বাবা শোনো। তোমার জন্য আমি হোস্টেলে থাকি, আমার বাবা মাকে ছেড়ে হোস্টেলে থাকি আমি। আর তুমি খবরদার কোনোদিন আমার সামনে আসবে না।